আপনার নরমাল ছবিকে মাত্র এক ক্লিকে এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত এইচডি কোয়ালিটিতে মাত্র এক ক্লিকে কনভার্ট হয়ে গেছে। আপনার নরমাল ছবিকে এইচডি কোয়ালিটিতে কীভাবে কনভার্ট করবেন সেই প্রসেসটি আপনাকে দেখিয়ে দেব। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সেই প্রসেসটি করার জন্য প্রথমেই আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে কাট আউট প্রো লেখে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি ওয়েবসাইট শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে কাট আউট প্রো যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটে আপনাকে ওপেন করতে হবে বা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাকে যে কোনো জিমেইল দিয়ে আপনার অ্যাপসটি লগ ইন করে নেবেন। আপনার ফোনে যে কোনো জিমেইল দিয়ে লগ ইন করার পর আপনাকে স্ক্রল করে উপর দিকে আসতে হবে। উপর দিকে আসার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো দেখতে পারবেন যে ফটো ইনহ্যান্স বাই আপস্কেলার যে অপশনটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর ফটো ইনহ্যান্সারে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ যে অপশনটি দেখতে পাচ্ছেন এই আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে যে ফটোটি আপনি কনভার্ট করবেন বা এইচডি কোয়ালিটি করবেন সে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেবে, একটু আপনাকে ওয়েট করতে হবে। আপনার ফটোটি ইনহ্যান্স করে দেবে। একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ফটোটি কত স্মুথলি এইচডি কোয়ালিটিতে কনভার্ট করে দেবে, যে নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকে আপনার ছবিকে কনভার্ট করে দেবেন। এবং আপনার ফটোটি ডাউনলোড করার জন্য নিচে দেখবেন যে আপনি ডাউনলোড যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার ফটোটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হবে এবং গ্যালারি থেকে আপনি ওপেন করে দেখতে পারবেন যে কত এইচডি কোয়ালিটিতে আপনার ফটোটি ইনহ্যান্স হয়ে গেছে। এবং এরকম আরও ইম্পর্টেন্ট অ্যাপসের রিভিউ পেতে বা বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।